দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলা বাগোয়ান গ্রামে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিছু ছাগল দেখাবো। এই ছাগলগুলো কেমন দামে বেচাকেনা হবে, খামারি কিভাবে এই ছাগলগুলো লালন পালন করছে, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। আসুন আমরা পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটি শুরুর আগে আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদেরকে দিতে চাই। আমার পরিচয় মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার বাগওয়ান ইউনিয়নের বাগওয়ান গ্রামে আমার বাসা। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ভাইজান, এখানে কি কি জাতের ছাগল লালন পালন এখানে হচ্ছে? আপনার এই যে তোতার ক্রস আছে, হরিয়ানার ক্রস আছে, যে এটা আপনার এই যে বিটল ক্রসও আছে কিছুটা। আচ্ছা, আর এগুলো ছোটগুলো কি জাতের? এটা হচ্ছে আপনার এই যে এটার বাচ্চা এটা। ও আচ্ছা আচ্ছা, সব তো উন্নত জাতের বলে মনে হ্যাঁ, হচ্ছে। হ্যাঁ। ছাগলগুলোর বডি দেখলে তো মনে হয় যে সেই ছাগল। আচ্ছা, এই ছাগলগুলো আপনি দীর্ঘ কতদিন থেকে লালন পালন করছেন? এগুলো আমার কাছে সব আপনার 1 বছরের বেশি আছে, সব 1 বছরের বেশি আছে। 1 বছরের বেশি ধরে আছে আমার কাছে ছাগলগুলো। আচ্ছা, এই ছাগলগুলো লালন পালন করছেন, কোনো সমস্যা হচ্ছে কিনা? না, আমি সেমন সমস্যা ফেস করিনি। করেন না? না, ওদের বাসস্থানটা যদি ঠিক রাখা যায় তাহলে কোনো সমস্যা মানে হয় না ওদের। আচ্ছা, আপনি যেভাবে ছাগল লালন পালন করছেন, এভাবে আমার বন্ধুরা কি করতে পারবে? অবশ্যই। আমি কিন্তু আপনার এই ছাগল ছাড়ি না। হ্যাঁ হ্যাঁ। আমি এইভাবেই বেঁধেই ওদের খাবার দাবার দিই, ওইভাবেই থাকে। তাছাড়া মনে করেন যে ছেড়ে যদি করা যায় আরও ভালো হবে, কিন্তু আমার ওই সময় নেই বলে আপনি এইভাবে আমি বেঁধেই এদের খাবার দিই, এইভাবেই এরা থাকে। আচ্ছা, আপনার এই ছাগলের খাদ্য চাহিদা কিভাবে মেটাচ্ছেন? এটা আমার মাঠে লাগানো ঘাস আছে, হ্যাঁ, যে নেপিয়ার, তারপরে আপনার স্মার্ট নেপিয়ার যেটা বলে, আখ ঘাস যেটা বলে ওইটা, আর ওই যে আপনার এই যে খড় বিচুলি, হ্যাঁ হ্যাঁ বিচুলির সাথে আপনার এই যে চিকন যে ভুসিটা পাওয়া যায়, হ্যাঁ, ওই চিকন ভুসিটা এদের মাখাই দিয়ে একসাথে ওই দিই। এই দিয়ে এইভাবে খাচ্ছে। হ্যাঁ, ওইভাবেই আসুন খায়। দর্শক বন্ধুরা, এখানে কি খাবার দেওয়া হয়েছে আমরা একটু দেখে নিই। বিশালি বিশালির সাথে আপনার এই যে চুকুল মিক্সড করে দেওয়া হচ্ছে, খেয়ে নিচ্ছে। ওইটাই খাই। তাছাড়া আমি ওদের ঘাস আর তাছাড়া কোনো বাড়তি কোনো খাবার খাবার নেই, খাওয়াই না এতে আপনার। আচ্ছা, কখন কখন আপনি খেতে দেন? এদের আমরা 3 বেলা খাবার দিই। সকালে আপনার 9টার সময় একবার দিই, দুপুরবেলায় দিই, আর বিকালে আপনার তোলার আগে একবার দিই। আর এর মাঝে একবার লবণ পানি চুকুলের গরম পানির সাথে আপনার চুকুল মিশায়ে একবারে আপনার একবার দেওয়া হয়। সবার যার যতটুকু লাগে প্রয়োজন মতো পানি খায় ওরা। আচ্ছা, এখানেই পানি দেন, এখানেই খাবার দিয়ে দেন? এটাই দিয়ে দিই সব। আচ্ছা আচ্ছা, এইরকম একটা নান্দা বানাতে কেমন খরচ হয়? এগুলো আমার তো কিনতে পাওয়া যায়? কিনা হয়েছিল আমার। এগুলো আপনার 250 টাকা করে নিয়েছিল এগুলো সব, 250? নান্দাগুলো। আর যে নিচে রিং আছে এটা আপনার ওই 400-র মধ্যে সব হয়ে যাবে। 400 টাকার মধ্যে আপনার 400 টাকার ভিতরে এই প্যাকেজ হয়ে যাবে। হয়ে যাবে। আপনার এই যে নান্দার পরিধি, এতে কয়টা ছাগল খেতে পারবে? আপনার এগুলো তো বড় ছাগল, এই 3টা করেই দিই আমি। 3টা করে দেন? 3টা করেই দিই। আচ্ছা, এখন আপনার খামারে কতগুলো ছাগল লালন পালন হচ্ছে? আমার এখানে মোট আছে আপনার 14টা, 16টা মতন ছিল, 2টা বেশি দিয়েছি, 14টা ছাগল আছে এখন। 14 পিস ছাগল আছে। আচ্ছা, এখানে কি কি ছাগল আছে? এই যে এটা আপনার তোতার ক্রস পাঠা। পাঠা। আচ্ছা, এগুলো আপনার হরিয়ানা, এগুলো গাব আছে, একবারে গাব। এটা আপনার 10 থেকে 12 দিনের মধ্যে বাচ্চা দেবে, একবার শিওর। তাই? এই যে পালাম সাইড দিছে, এই যে দেখেন, এই যে দেখেন পালাম সাইড দিছে, এগুলো আচ্ছা, শিওর বাচ্চা দেবে 10 থেকে 12 দিনের মধ্যে। এটা কি জাতের ছাগল? এটা আপনার হরিয়ানার ক্রস। হরিয়ানার ক্রস? হরিয়ানার ক্রস। আচ্ছা, এটা বয়স কত হবে? এটার বয়স আপনার 2 বিয়ান হবে আমার এখানে। এটার 2 বিয়ান। 2 বিয়ান? হ্যাঁ, 2 বিয়ান। এটারও আপনার 2 বিয়ান। 2 বিয়ান? এটাও গাব গ্যারান্টি। এরও আপনার বাচ্চা হবে 15 থেকে 20 দিন ভেতরে। এরও আপনার পালাম সেট দিছে নিচে। তাই? এরও পালাম সেট দিছে, এই যে দেখেন, এরও পালাম সেট আছে। এটা আর এটা একই জোড়া? একই জোড়া? হ্যাঁ, একই জোড়া। এগুলো সব গাব গ্যারান্টি। গ্যারান্টি? আচ্ছা, এগুলো বাচ্চা? হ্যাঁ, এগুলো বাচ্চা। এগুলো এদের বাচ্চা নাকি অন্য? হ্যাঁ হ্যাঁ, এদেরই বাচ্চা সব। আচ্ছা, এগুলো কি বেচা কিনা হবে? হ্যাঁ হ্যাঁ, আমার এখানে যা আছে হ্যাঁ, সবই বেচা কিনা হবে। আচ্ছা, তাহলে কি দাম বলা যাবে আমার বন্ধুদেরকে? অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে এই ছাগলটি আর এই ছাগলটি কেমন দামে বেচাকেনা করতে চান? আপনার
এইটা যদি একসাথে কেউ নিতে চায় হ্যাঁ তাহলে 45,000 টাকা নেবো। দুইটাই? দুইটাই 45,000 টাকা নেবো, গাব গ্যারান্টি। গাব গ্যারান্টি? যদি গাব মিস হয় হ্যাঁ সেক্ষেত্রে টাকা একেবারে ব্যাক। পাঠা তো বেচা কেনা হবে না? হ্যাঁ হ্যাঁ, পাটাও বেচা কেনা হবে। হবে? আচ্ছা আচ্ছা। এই পাঠাটার বয়স কত? কয় দাঁত বয়স? আপনার 4 দাঁত পার হয়েছে। 4 দাঁত। এটা আপনার কাছে কত বছর আছে? আমার কাছে আছে 1 বছর। 1 বছর? আমার কাছে 1 বছর আছে। এই পাঠার কি দাম বলা যাবে না আলোচনা হ্যাঁ, সাপেক্ষে? পাঠার দাম বলা যাবে। পাঠা মাত্র 32,000 টাকা নেবো পাঠাটা। 32,000? দর্শক বন্ধুরা খুব সুন্দরভাবে দেখবেন পাঠাটি, সেই পাঠা। এটা কি জাতের ছাগল? এটা আপনার হরিয়ানার ক্রস। হরিয়ানার ক্রস? এটার বাচ্চা? এটার বাচ্চা আছে এটা আপনার। আচ্ছা। এটা কানগুলো দেখেন, এগুলোর কানগুলো কিন্তু অনেক বড় বড় এগুলোর। এটার বাচ্চা। এটা বয়স কত? এ হচ্ছে আপনার 1 বছর হয় না এখনো। আচ্ছা। এরপরে এই বাচ্চাটা হয়েছে। এটা কি মেয়ে না ছেলে? এটা আপনার মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। আর এই ছোটটা? ওটাও মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। আচ্ছা, তাহলে এই তিনটা একসাথে নিতে হবে, একটা প্যাকেজ? হ্যাঁ। আচ্ছা, আমার বন্ধুরা জানতে চাই যে এই তিনটা ছাগল কেমন দাম আসবে? এই তিনটা ছাগল মাত্র 25,000 টাকা নেবো। 25,000 টাকা? 3 পিসে 25,000? আচ্ছা আচ্ছা, 25,000। দর্শক বন্ধুরা আপনারা ভালো করে একটু খেয়াল করুন, এই যে একটি ছাগল, আর এই হলো মা ছাগল, আর এই যে ছোট্ট একটি বাচ্চা। 25,000 টাকা। বাচ্চা আপনার 1 মাস পার হয়েছে। 1 মাস পার হয়েছে বয়স। দুধ ঠিক মতো পাচ্ছে? আচ্ছা, ছেড়ে দেন। আর এই পাশেরটা কি? এটাও আপনার ওই হরিয়ানার ক্রস। এটাও হরিয়ানার ক্রস? গাব। গাব আছে? কত মাসের হবে? 3 মাস পার হয়ে গেছে। এটাও 3 মাস পার হয়ে গেছে? 3 মাস পার হয়ে গেছে। এর বাচ্চা ছিল, এর বাচ্চা বিক্রি হয়ে গেছে। এর বয়স কত হলো? এটা আপনার এর আগে একবার দিছে, আর এতে 2বার হবে। এটা দিয়ে 2বার হবে? হ্যাঁ। এটা বেচা কেনা হবে? এটা বেচা কিনা হবে। আচ্ছা, এটা কেমন দামে বেচা কেনা হবে? এটা মাত্র 12,500 টাকা নেবো। 12,500 টাকা? হ্যাঁ দর্শক বন্ধুরা কান ছেড়ে দেন, দেখুন 12,500 টাকা এই ছাগলটির দাম আসছে। এটা কি ছাগল? এটা আপনার শখ করে একটা খাসি রাখছিলাম খামারে। তাই? খাসি? খাসি। বয়স কত হলো? বয়স আপনার 2 দাঁত পার হয়েছে। 2 দাঁত? দাঁত ভেঙেছে 2টা। আচ্ছা, 2টা দাঁত ভেঙেছে। তো এটা আপনার যদি কেউ নিতে চায় তাহলে কুরবানির জন্য নিতে হবে, তাকে পুষতে হবে। একটু পুষতে হবে। হ্যাঁ, পুষতে সামনে কুরবানিকে টার্গেট করে যদি কেউ কেনে, কিছুদিন লালন পালন করলো, করে তারপরে সে কুরবানি দিতে পারে। আপনার কেবল দাঁত ভেঙে আপনার লম্বা হয়েছে, এখন এর গায়ে গোশ লাগেনি। আচ্ছা, এটা বেচা কেনা হবে? বেচা কিনা। এটা কেমন দামে বেচা কেনা হবে? এটা মাত্র 16,000 টাকা নেবো। 16,000? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা 16,000 টাকা। দিনে কতবার দেন? দিনে আমি আপনার ঘাস দিই একবার। একবার? একবার। কখন দেন সেটা? এটা হচ্ছে আপনার এই যে সকালে আপনার বিচুলি খাওয়ানোর পরে, হ্যাঁ, ঘাসটা একটু শুকনো হয়, তারপর আমি ঘাসটা দিই ওদের। কেটে নিয়ে আনার পরে একটু শুকায়, তারপর আপনার ঘাসটা দেওয়া হয়। আচ্ছা, আপনার নিজের জমিতে ঘাস হ্যাঁ, আছে? নিজস্ব জমিতে ঘাস আছে। আর 10 কাঠা ঘাস থাকলে কটা ছাগল লালন পালন করা যাবে? 10 কাঠা ঘাস থাকলে আপনার 30টার উপরে ছাগল লালন পালন করা যাবে। ওই 30টি ছাগলের খাবার আর অন্য কোনো খাবারের জন্য চিন্তা করতে না হবে? না না না। আচ্ছা, আর কিছু ভুট্টা, চুকুল এগুলো দিয়ে আর একটু ভালো হয় খড়ভুসির সাথে? আমার আপনার শুধু 5 কাঠার ঘাসে আপনার হয়ে যায়। তাই? 5 কাঠা ঘাসে আমার কেন হয়ে যায়। আচ্ছা ভাইজান, এখানে যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো কি বেচা কেনা হবে? হ্যাঁ, এই 3টাও বিক্রি হবে। আচ্ছা, এগুলো কি প্রেগনেন্ট আছে? এটা আপনার শিওর বলা যাবে, আর এটা আপনার গাব ধরাইছে, কিন্তু শিওর দেবো না। আচ্ছা, এটা আর এটা নিচে আপনার পালান কিন্তু আপনার ছাড়া মতন হয়েছে, কিন্তু আমি শিওর দেবো না এটা। আর এটা? এটার বাচ্চা আছে। এটার বাচ্চা এই যে, এর বাচ্চা আছে 3 মাসের। এটার বাচ্চা হলো এটা? এটা কি জাতের বাচ্চা হয়েছে? ক্রস? হ্যাঁ, ক্রস। এটা আপনার হরিয়ানার ক্রস হয়েছে। এর হচ্ছে আপনার 2টা করে বাচ্চা হয় এর। এটা কি জাতের ছাগল? এটা আপনার বিটলের ক্রস। বিটলের ক্রস। তাহলে এই বাচ্চাটি আর এই মাটি যদি কেউ নিতে চায় একসাথে নিতে হবে? হ্যাঁ, একসাথে। আচ্ছা, একসাথে। এটা হচ্ছে আপনার পাঠার বাচ্চা। তাই? পাঠার বাচ্চা? পাঠার বাচ্চা। এই ছাগলটির বয়স কত হলো?
এটা আপনার 3বার বাচ্চা দিছে। 3বার বাচ্চা দিয়েছে, এটা দিয়ে 3বার, এটা দিয়ে এটা তৃতীয়বারের মতো বাচ্চা। তৃতীয়বার। আচ্ছা, এটা কেমন দামে বেচা কেনা হবে? এই ধাড়ি আর বাচ্চা সহ হ্যাঁ, আপনার 33,000 টাকা দাম নেব। 33,000 টাকা। আচ্ছা, আর এটা কি ছাগল? এটা আপনার মেয়তি তোতা। মেয়তি তোতা। আচ্ছা আচ্ছা, মুখ দেখেন অনেকটাই শর্ট পিস কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে। আচ্ছা, এটা বয়স কত হলো? এটা আর আপনার ওই যে পাঠাটা দেখাইছিলাম, এটা ভাই বোন, তাই? একই জোড়া। একই জোড়া? হ্যাঁ, একই জোড়া। এই জন্য পাঠাটা আর এটা দেখতে অনেকটা একই রকম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কি বেচা কেনা হবে? হ্যাঁ, এটাও বেচা কেনা হবে। আচ্ছা, এটা কেমন দামে বেচা কেনা হবে? এটা আপনার অরিজিনাল একটা তোতার বাচ্চা নিতে গেলে তো আপনার 30-35,000 টাকা পড়ে। হ্যাঁ হ্যাঁ, আমি এটা মাত্র 26,000 টাকা নেবো। 26,000? আচ্ছা আচ্ছা, ছাগলটা অনেক সুন্দর আছে, কাঠামো সুন্দর। মানে এর বাচ্চা কিন্তু অনেক ভালো হয়। তাই? একেবারে আপনার অরিজিনাল তোতার মতন বাচ্চা হবে। আপনি দেখাই দেন, হাঁটাই চালায়। আর এখানে তো খুব খায়, প্রচুর খায়। তাই? বাহ, দেখুন বন্ধুরা, ছাগলটি কিন্তু খুব সুন্দর। বেঁধে দেখেন, আটকানোই তো মুশকিল। খুব চঞ্চল এই ছাগলটা। আচ্ছা আচ্ছা, আমরা এবার এই ছাগলটি সম্পর্কে জানতে চাই। এই ছাগলটি, বাহ, এটা কঠিন ছাগল। আস্তে আস্তে। এটা আপনার ঠেকাইতে পারবেন না। তাই? হ্যাঁ, এর এত জোর, একে ঠেকানো যায় না। আচ্ছা আচ্ছা, কঠিন একটি ছাগল। দেখুন দর্শক বন্ধুরা, বিশাল লম্বা একটি ছাগল, কঠিন একটি লম্বা ছাগল। আচ্ছা, এটা কি জাতের ছাগল বলছিলেন আপনি? এটা আপনার ক্রস। ক্রস? হ্যাঁ, এটা কিসের তোতা আর cross? হরিয়ানার ক্রস। এটা মুখটা দেখেন, এটা তোতার মতনও ভাঁজ আছে, হরিয়ানা। শিংটা হরিণের মতো, এই জন্য হরিয়ানা। আর মুখের ব্র্যান্ডটা তুতার মতো। তার মানে সব রকম আছে। আছে, এক কথায় ক্রস। ক্রস। এটা গলার ঝোলও আছে। আচ্ছা, ছাগলটা একটু দেখে দিন, ক হাত লম্বা হয়। শিং পর্যন্ত 3 হাত লম্বা। আর একদম এখান থেকে শুরু করলে মুখ পর্যন্ত গেলে 3.5 হাত লম্বা হবে। আচ্ছা ভাইজান, এটা ওজন কেমন হতে পারে? এটার আনুমানিক ওজন আপনার প্রায় 40-এর কাছে ধাক্কা দেবে, তাই না? বডি ওজন 40 কেজি কাছাকাছি চলে যেতে পারে। আচ্ছা, বয়সটা কেমন হলো? বয়স আপনার নতুন 8 দাঁত। 8 দাঁত? আচ্ছা নতুন আচ্ছা। 8 দাঁত। আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা দেয়? এর বাচ্চা আমি পাইনি, কিন্তু যার কাছে নিয়েছিলাম সে আপনার বলছিল 2টা করে বাচ্চা দেয়। আচ্ছা, আমি এখানে নিয়ে এসে পাল ধরাইছি। হ্যাঁ, পাল দেখানোর পরে এটা শিওর গাব আমি দেবো না, কিন্তু আপনার পিছনে দেখেন, পিছনে এর আচ্ছা আচ্ছা, উলান একটু লাফা মতন হয়েছে। উলানটা শুকিয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর উলান শুকানো মানেই ধরে নিতে হবে যে সে প্রেগনেন্ট। ছাগলটার খুবই শক্তি। আচ্ছা আচ্ছা, এটা বেচা কেনা হবে? হ্যাঁ, এর বেচা কিনা হবে। আচ্ছা, কেমন দামে বেচা কেনা হবে? এটা আপনার মাত্র 26,000 টাকা দাম নেবো। 26,000? আচ্ছা আচ্ছা, খোলেন দেখি এর কত শক্তি। আমারও একটু দেখি চেকিং করে। দর্শক বন্ধুরা দেখুন, এই যে, বাহ, কঠিন একটি ছাগল, ভালো লম্বা। আপনারা একটু দেখে নিন, ভালো করে একটু দেখে নিন। আচ্ছা, 26,000 টাকা? 26,000 টাকা। 2টা করে বাচ্চা দেয়? ওর আপনার একবার বাচ্চা যদি পড়ে পেটে থাকে, তাহলে আপনার 2টা বাচ্চার দামই হবে 20,000 টাকা। তাই? একবারেই উঠে যাচ্ছে? একবারেই। আচ্ছা, 2 মাসের বাচ্চার দামে 20,000 টাকা হয়ে যাবে ওর। এদের ওই যে খাবারগুলো খাওয়ান, সেই খাবার খেয়ে দিয়ে পেট ভরে যায়? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমি কিন্তু বাড়িতে কোনো খাবার দিই। আচ্ছা, এদের চিকিৎসা কি কমপ্লিট করা আছে? হ্যাঁ, চিকিৎসা সব কমপ্লিট। এদের রোগ বেলায় সম্পর্কে যদি কিছু বলতেন। রোগ বেলায় বলতে আপনার এদের ঠান্ডা ছাড়া তো সেমন কোনো রোগ নেই। হ্যাঁ,
এদের আপনার আমি এদের এই যে ঠান্ডার জন্য আপনার যে থাকার ঘরে আপনার 4টা করে লাল লাইট দিয়েছিলাম 200 ওয়াটের, মানে কোনো রকম ঠান্ডা না লাগে। এখানে দেখেন আমার একটা ছাগলের নাকেও কিন্তু ঠান্ডা নেই। সবগুলোই সুন্দর আছে। এদের চিকিৎসা আপনি কিভাবে করেন? চিকিৎসা আপনার যখন আপনার এদের সমস্যা হয় তখন আমি ডাক্তার ডেকে নিয়ে আসি, বাইরে থেকে নিয়ে এসে আপনার এদের চিকিৎসা দিয়ে নিই। আচ্ছা আচ্ছা। তাছাড়া আপনার যেগুলো দেখি যে একটু দুর্বল সেগুলো আপনার জিঙ্ক সিরাপগুলো নিয়ে এসে আমি নিজে নিজে খাওয়াই। তাই সিরিঞ্জে করে আমি নিজে নিজে খাওয়াই। তাহলে এই দুটো ক্রস জাতের ছাগল না ভাই? ক্রস। একই ছাগল, একই রকম দেখতে, একই জোড়া, একই জোড়া না? একই জোড়া। এগুলো শিওর প্রেগনেন্ট? একবারে আপনার 10 থেকে 12 দিনের মধ্যে বাচ্চা দেবে। যদি আমার বন্ধুদের নিতে হয় তাহলে খুব তাড়াতাড়ি নিতে হবে। হ্যাঁ। কারণ 10-15 দিন পরে বাচ্চা দিলে তো তখন বাচ্চার দামটা চলে আসবে। 2টা করে বাচ্চা হয়। 2টা করে বাচ্চা হয়? এরও 2টা হয়, ওরে 2টা হয়, 2টা করে বাচ্চা হয়। আর এদের আপনার পাঠা দেখানো আছে, খুব বড় পাঠা। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো বাচ্চা। কি পাঠা দেখানো আছে? এদের আপনার তোতাপুরি পাঠা দেখানো আছে। আচ্ছা, তাহলে তো বাচ্চাগুলো খুব সুন্দর হবে। খুব ভালো করে ছাগলগুলো একটু দেখে নিন। চমৎকার চমৎকার কিছু ছাগল কালেকশন আছে সবুজের খামারে। আপনারা চাইলে এই ছাগলগুলো ক্রয় করতে পারেন, সবই সুস্থ সবল। যদি কোনো দর্শক একবারে সবগুলো নিতে চাই তাহলে একবারে প্যাকেজ করে দেবে, একবারে অফার। তাই? এগুলোর বয়স কত হবে? এগুলো আপনার 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস। ওটার একই বয়স? একই বয়স। এগুলো বাচ্চা কিনা হবে? হবে বাচ্চা কিনা। আচ্ছা, এগুলো কেমন দাম? এগুলো আপনার যদি কোনো দর্শক নেয়, হ্যাঁ, মাত্র 11,000 টাকা নেবো। 2টাই খাসি। 2টাই খাসি? হ্যাঁ, মানে পাঠার বাচ্চা খাসি। 2টাই 11,000? 2টাই 11,000। হাটে তো থেকে বেশি দাম চাই, দাম 8,000 করে চাচ্ছিল। এদিন হাটে দেখলাম এই ছাগলগুলো। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল? এগুলো আপনার ওইটা আপনার হরিয়ানা, এটা কিন্তু কানের ফোল্ডিং সামনে, এটা কিন্তু অরিজিনাল হরিয়ানা বলবো অনেকেই। আর এটা ক্রস? দেশি। এগুলো ওজন কেমন হবে? 15 কেজি হবে? 14-15 কেজি এরকম আসবে। মা ছাগল আছে কয়টা? মা ছাগল আছে আপনার 7টা। 7টা মা ছাগল। বাচ্চা আছে কয়টা? বাচ্চা আছে আপনার হচ্ছে 5টা বাচ্চা আছে। 5টা। একটা পাঠা, একটা খাসি আছে। যদি একসাথে সব নিতে চাই সেরকম কি দাম হিসাব করা আছে? হ্যাঁ। কেমন দাম আসতে পারে? আপনার এমনি যদি আপনার ভেঙে ভেঙে নেয় তাহলে আমার মনে হয় যে একটু বেশি হবে। হ্যাঁ। কিন্তু যদি একবারে কোনো দর্শক আপনার নিতে চায় তাহলে একবারে আপনার 2,25,000 টাকায় আমি সব একবারে দিয়ে দেবো। তাই? আচ্ছা। তার যদি আরও 5,000 টাকা যদি গাড়ি খরচ লাগে সেটাও আমি দিয়ে দেবো। আপনার দর্শকের জন্য আমি একটু ছাড় দেবো। আচ্ছা আচ্ছা, আপনি যে দামগুলো আমার দর্শকদের সাথে চাচ্ছেন এগুলো কি একই দাম না আর একটু 19-20 করা সম্ভব হবে? 19-20 বলতে আপনার ওই যে কেয়ারিং খরচটা আমি কিন্তু এখানে ছেড়ে দিয়েছি 5,000 টাকা। আচ্ছা, এটাই ছাড়? হুম। বুঝতে পারলাম। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইল। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর ছাগল দেখালাম। যদি আপনারা চান এই ছাগলগুলো সংগ্রহ করতে তাহলে অবশ্যই খামারি ভাইকে ফোন দিবেন। সব ধরনের দাম তিনি আপনাদেরকে বলেছে। ছাগল কিভাবে লালন পালন করবেন, কিভাবে চিকিৎসা করবেন, এই ছাগলগুলো কেমন দামে বেচে কিনা হচ্ছে সব কিছু আমরা এই ভিডিওতে জানিয়েছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।